বিসমিল্লাহির রহমানির রহিম। শাপলার ডিজিটাল সাউন্ড অ্যান্ড ক্যাবিনেট সেন্টারের পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। আজকে 5 ইঞ্চি ভয়েস কয়েলের 18 ইঞ্চি স্পিকার RCF এর স্পিকার আনবক্সিং করে দেখাবে নাইম। এখানে 4টা স্পিকার আছে। প্রতিদিন আমাদের সাপগুলা ফিটিং হয় বা ফুলনেস ফিটিং হয়, তো ফিটিংয়ের ভিডিও দিতে পারি না, তারপরে আজকে চেষ্টা করলাম যে আজকে একটা ভিডিও দেওয়ার জন্য। খোলো, এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ এ গ্রেডের স্পিকার। এগুলো কিন্তু 5 ইঞ্চি ভয়েস কয়েল। এই যে একটা খোলা হয়ে গেছে, যাগুলো আনবক্সিং করতেছে। কিরণ দরকার যা নামাইতে। এখানে 5 ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে 18 ইঞ্চি স্পিকার, এটা দিয়ে সাপ তৈরি হবে। বইয়ের মডেল এই যে সাপের করা হয়েছে। বার করো মালের ফিনিশিং। এটা কিন্তু এ গ্রেডের ABC কোয়ালিটি হয়ে থাকে স্পিকার। কার্টনটা রাখো। হ্যাঁ, পাঁচের থাকে কার্টনটাই করে রাখো। টাকা ছড়া এলাও। নুরা বাড়া করিস না। এটা একটা RCF স্পিকার। আপনারা জানেন যে RCF মালটা হলো বেস্ট কোয়ালিটির জন্য ভালো। এখানে 4টা স্পিকার আছে। এদিকেও আরেকটা স্পিকার খুলতেছে। এই কিরণ হাত উড়া বাড়া করে আর হাত নাই খুলবো নি। তুই দিকে যা। এটা কিন্তু RCF প্লেটটা অনেক মোটা এবং এটা হচ্ছে অরিজিনাল স্পিকার এবং পেপার আমাদের সিরিয়াল নাম্বার দেওয়া আছে। ওটাই ধরো শুধু স্পিকারটা পেপারটা 100% অরিজিনাল। এটা হচ্ছে অরিজিনাল RCF। রাখো। এখানে 4 পিস স্পিকার খুলতেছি, ওগুলাতে সাপ তৈরি করা হইবে। তাহলে আপনারা নিতে পারবেন। এটা আমাদের 1,15,000 টাকা বিক্রি করা কমপ্লিট, পেস্টিং কাভার সহ বইয়ের মডেল সাপটা। তাহলে আপনারা নিতে পারেন। 1,10,000-এর মধ্যে মাল বানিয়ে নিতে পারবেন, কিন্তু 1,15,000 আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। এরপরে আমরা এই মালটা চেয়ারের মাল। এই মালটা কিন্তু ইয়ের স্পিকার ধরা আছে, হচ্ছে স্যান্ডের স্পিকার দেওয়া আছে 5 ইঞ্চি বয়স। আমরা ব্র্যান্ডের মালগুলা আপনাদের একটু আনকমন মালগুলা দেখানোর চেষ্টা করি। আসলে বাজারে অনেক স্পিকারই আছে, কিন্তু তার ভিতর থেকে একটু আপডেট কিছু দেখানোর চেষ্টা করি। এটা কিন্তু আছে 4টা স্পিকার, একই ক্যাটাগরি, একই স্পিকার। দেখেন ব্যাপার দেখাও। এটা একদম চাইনিজ 100%। এগুলো বাংলা হয় না। এটা 5 ইঞ্চি ভয়েস কয়েল RCF এর হেভি একটা স্পিকার। এটা দিয়ে নিলে 1,15,000 টাকা হলে সাব ওভার বানিয়ে নিতে পারবেন। অরিজিনালের সাথে পাল্লা দিয়ে বাজাইতে পারবেন। 4টা স্পিকার একত্র রাখো। ওই স্পিকারটা রেখা। আর এদিকে স্যান্ডি স্পিকার দিয়ে কিউফোর ফিটিং করা হয়েছে। এটা হচ্ছে স্যান্ডি দিয়ে করা হয়েছে সাব অফার। আর এদিকে চেয়ার মডেলের আরও 2 গিয়ার আছে। এটা কিন্তু স্যান্ডি দিয়ে কমপ্লিট করা কিউফোর মাল। এটা আপনার শুধু বডি 25,000 টাকা। আমাদের লোগোগুলোও দেখেন, অরিজিনাল USA লেখা আছে কিউফোরের মধ্যে, এবং নেটটা কিন্তু 100% চাইনিজ। আর মাঝখানে যে একটা ঠিকাটা,
সেটাও কিন্তু আমাদের চাম দিয়ে করা। অরিজিনাল বলতে যা বোঝায় অরিজিনাল গেটাবে। এখানে 2 পেয়ার মাল আছে, এদিকে 1 পেয়ার, এখানে 1 পেয়ার, আর এদিকে সাপ। এটা ফিটিং হবে ওই স্পিকারগুলাই, এই স্পিকারগুলাই এটার মধ্যে ফিটিং হবে। এটা চলে যাবে সেই বগুড়াতে। মোটামুটি সারা বাংলাদেশ আমরা মালগুলো দিতেছি। আমাদের মালগুলা আস্তে আস্তে পুজোর আগে চলে যাইতেছে। এই কিপুর মালটা কমপ্লিট 90,000, 95, 70, 75, 80, 85 যেরকম বাজেট ওরকমভাবে বানিয়ে নিতে পারবেন। আমাদের এখানে 10 বছরের গ্যারান্টি সহ এই মালগুলো দেওয়া যাবে। আর আমাদের মালের ফিনিশিং তো দেখতেই পাচ্ছেন যে অরিজিনাল ক্রসপ্রুফ রং, এবং সাইডের যে ফিনিশিংগুলা মানে বাস্তবে না দেখলে আসলে বোঝানো সম্ভব না। আর নেটটা কিন্তু 100% চাইনিজ, এটা কিন্তু অনেক মোটা নেট, 100% চাইনিজ। আমরা চাইনিজ নেটগুলো দিয়ে কাজ করি মূলত। এই যে একটা শেয়ারের মালটা, এটা কিন্তু ভিতরে ফোম মারা আছে আলাদা, মালের ফিনিশিং হেভি, ভিতরে অন্ধকারের মধ্যে ভিডিও দিতেছি। এগুলা কিন্তু সম্পূর্ণ, এখানে সাব ওভার আছে, এদিকে ফিটিং হইতেছে, এদিকে চেয়ার মডেলের আছে, এদিকে আরো RCF এর মাল আছে, বিভিন্ন প্রকারের মাল ফিটিং চলতেছে। এগুলো সবগুলো ডেলিভারি চলে যাবে আস্তে আস্তে পুজোর আগে। আমরা সম্পূর্ণ, এগুলো কিন্তু অর্ডারি মাল, সম্পূর্ণ কিন্তু অর্ডারি। এগুলা চলে যাবে পুজোর আগে, সবগুলাই ফিটিং করতেছি আমরা। ফিটিং মাল বেশি বিক্রি করি। বাংলাদেশের মধ্যে যে অরিজিনাল কোয়ালিটি মাল তৈরি হয়, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাইতেছি আপনাদের ভালোবাসায়। এই স্যান্ডির মালটা অনেক, আজকে আসলে ভিডিওতে দেওয়া যায় না কপিরাইটের জন্য, বাজিয়ে দিতে পারি না, কিন্তু অনেক ভালো বাজে। এই স্যান্ডির স্পিকারটা আপনারা জানেন যে ব্র্যান্ডের একটা স্পিকার। এগুলো দামি স্পিকার, যাদের বাজেট বেশি তাহলে তারা এই স্যান্ডি বা বুয়ে বা RCF, সিআর বা জিবিএন ব্র্যান্ডের মালগুলো ব্যবহার করবেন। সাউন্ড কোয়ালিটি প্রফেশনাল পাবেন এবং ভালো কোয়ালিটি পাবেন। অ্যান্ড আপনার স্পিকার পড়বেন 3,000 টাকা দা, তাহলে তো প্রফেশনাল কোনো সাউন্ড পাওয়া সম্ভব না। আর অবশ্যই ভালো স্পিকার ব্যবহার করার চেষ্টা করবেন। আমাদের বডিগুলো 100 আছে, 10 বছর গ্যারান্টি। আপনি এটার মধ্যে যদি 5 ইঞ্চি ভয়েস কয়েলের 15 ইঞ্চি স্পিকার ভরেন, তাহলেও যদি জোড়া কোনো সমস্যা হয়, প্রবলেম হয়, তাহলে আমরা এটার গ্যারান্টি আছে। আমরা একদম নতুন আবার আরেক পেয়ার আপনাদের বানাই দেবো, গ্যারান্টি সহ একমাত্র আমরা মাল দিয়ে থাকি 10 বছরের। এটা শাপলা ডিজিটাল সাউন্ড, টাঙ্গাইলে আছে। এখানে আপনারা সকল প্রকার ক্যাবিনেট এবং কমপ্লিট মাল নিতে পারেন। এই যে সাবওয়াফার আমাদের আরিফ ভাই চলে আসছে সেই কচুয়া থেকে। এই যে স্পিকারগুলো ফিটিং হবে 5 ইঞ্চি ভয়েস কয়েলের। এগুলো কিন্তু RCF অরিজিনাল স্পিকার। এগুলো দিয়ে আমরা মালগুলো তৈরি করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভিডিও লং হয়ে যাচ্ছে সকলে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ইতিমধ্যে করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও থেকে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।